স্থানীয় সময় সোমবার ভোররাত 4:17 শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে। 7.8 মাত্রার ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল কাহারামানমারাজ প্রদেশের পাজারসিকে। ভয়াবহ এই ভূমিকম্পের পরপরই শুরু হয় উদ্ধার কাজ। হতাহতদের উদ্ধারের মধ্যে আবারও 7.5 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, সোমবার দিনব্যাপী ওই অঞ্চলে অন্তত 100 বার আফটার শক হয়েছে। এর মধ্যে মঙ্গলবার রাতে শক্তিশালী 5.5 মাত্রার কম্পন হয়। ভূমিকম্পের 5 দিন পেরিয়ে গেছে, এরপরও বিভিন্ন অঞ্চলে কম্পন হচ্ছে বলে জানিয়েছে ভূতাত্ত্বিক জরিপ সংস্থাগুলো। এমনকি গত কয়েকদিনের রেকর্ড 1700 বার আফটার শক হয়েছে বলে উল্লেখ করা হয়। তুরস্কে শক্তিশালী ভূমিকম্পের আঘাত এটাই প্রথম নয়। এর আগে 1939 সালে দেশটিতে শক্তিশালী ভূমিকম্পের আঘাতে অন্তত 33,000 মানুষের মৃত্যু হয়। তবে এবছর যেভাবে মৃত্যুর সংখ্যা বাড়ছে তাতে ওই সংখ্যা ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাহানুল রানা, সময় সংবাদ।